আনন্দের কবিতা। আনন্দ পিছিয়ে পড়েছে, বাকিরা ওকে ফেলে এগিয়ে গেছে দূরে, অনেক ভিড়ের বাসে, ট্রেনে, শেয়ার মার্কেটে, বাজারে, আরও যত দূরে যাওয়া যায়, লাইন ধরে, বেলাইনে। আনন্দের এক প্রেমিকা ছিল, সেও গেছে ওই দলে, কোলাহলে। আমি তো আনন্দের বন্ধু, ওকে ছাড়া কিভাবে এগিয়ে যাই? আমি আর আনন্দ বসেছি বুড়ো বটের তলায়, ওর ছেঁড়া বেগে দুটো ভাঙা বাঁশি, দুজনে দুটোকে নিয়ে বাজালাম দুপুর। মাছেরা সুর পোছে, হাসেরাও। আনন্দ বলল, আমি কি বলবো, আমি তো আনন্দের বন্ধু। পাখিদের সঙ্গেও আনন্দের ভাব আছে খুব। বিকেলে ও আমাকে নিয়ে গেল বনে, পাখিদের গ্রাম। গ্রামে আলো আছে, হাওয়া আছে, সবচেয়ে আছে ভাষা, ভাষা থেকে গড়িয়ে পড়া ঝর্ণা। আনন্দ বলল, পরের বারও বন্ধু করব, যদি পাখি জন্ম হয় তোর। পরদিন ভোর আনন্দ স্নান করে এলো ঝর্ণা থেকে, তারপর সেই যে কথা শুরু হলো আর ফুরোয় না। সমুদ্রের কথা, পাহাড়ের কথা, বরফের দেশের কথা, জ্যোৎস্নার কথা, আরো কত কত। আমার মনে হলো আনন্দ যেন সেই পাখি, যে পৃথিবীর সব সৌন্দর্যের রহস্য জানে, সব সুন্দরের কথা জানে, মানে জানে বন ও মনের। একসময় আমাকে অবাক করে দিয়ে আনন্দ বলল, আচ্ছা আমার কথা ছাড়, তোর কথা বল, তোর বাংলা কবিতার কথা। নিশ্চয়ই সেখানে সমুদ্র, পাহাড়, বরফ, জ্যোৎস্নার কথা খুব লেখা হয়। আমি আর কি বলি, বললাম বাংলা কবিতায় ওসব এখন ব্যাকডেটেড, আজকাল আমাদের সুইসাইড লিখতে হয়, কন্ট্রাস্ট, নার্সিসাস, শপিং মল, এইসব লিখতে হয়। আনন্দের মুখটা ম্লান হয়ে এল, কিছুক্ষণ থেমে বলল, তবে থাক তোর বাংলা কবিতার কথা, আমি নেই ওতে ভাই। ওই যে দেখ পাখিটা উড়ে উড়ে আকাশে উঠছে, আর তারপর রাজার মতো পেরিয়ে যাচ্ছে সীমানা, জল, জঙ্গল, পাহাড়, পৃথিবীর সব সৌন্দর্যের ভেতর সব সৌন্দর্য পেরিয়ে ওর এই উড়াটাই আমার কবিতা। এইখানে বসে বসে ওকে আমি পড়ি।